ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি ইলেকট্রনিক্স বাংলা। আজকে দেখাবো আউজা কোম্পানির DXA3502 অ্যাম্প্লিফায়ারের সাউন্ড প্রবলেম, ওয়ান সাইড সাউন্ড প্রবলেম। আসছি ইন্ট্রোর পর। দেখতে পাচ্ছেন প্রোটেক্ট এবং টেম্প এলইডি বি চ্যানেলে জ্বলে আছে, কিন্তু এ চ্যানেলে সাউন্ড ঠিকঠাক আছে। এ চ্যানেলে সাউন্ড আসছে, বি চ্যানেলে সাউন্ড আসছে না। তো এটির আজকে ফল্ট ফাইন্ডিং করে দেখাবো। তাই প্রথমে মেশিনের ক্যাবিনেটটি খুলে নিলাম এবং দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারের ভিতর খুবই সংকীর্ণ জায়গা এবং অ্যাম্প্লিফায়ারের সমস্ত পেয়ার পার্টসের ফল্ট ফাইন্ডিং করা একটু এই সংকীর্ণ জায়গার মধ্যে খুবই সমস্যার, কিন্তু তাও করতে হবে। তো চলুন ভোল্টেজ মেজার করে দেখে নেওয়া যাক। তাই প্রথমে মিটারটিকে 200 ভোল্ট রেঞ্জে, ডিসি রেঞ্জে সিলেক্ট করে রাখলাম। একটি ব্ল্যাক কর্ডটি বডিতে দিয়ে দিলাম এবং পাওয়ার অন করলাম। পাওয়ার অন করার পর ট্রানজিস্টারের ভোল্টেজ মেপে দেখে নেব। দেখতে পাচ্ছেন -116 ভোল্ট এবং দেখতে পাচ্ছেন -116 ভোল্ট এবং একটিতে 0 ভোল্ট আসছে এবং অপর প্রান্তে 65 ভোল্ট। 65 ভোল্ট এবং প্লাস 116 ভোল্ট। অতএব বি চ্যানেলে -65 ভোল্ট প্রেজেন্ট নেই। তো তারই জন্য এই সমস্যাটি আসছে। তো 65 ভোল্ট কোথা থেকে কোথায় আসছে এবং কোথায় ড্রপ হচ্ছে সেটিকে খুঁজে বার করব। তাই উপর সাইডে ভোল্টেজ, ট্রানজিস্টারের ভোল্টেজ কম্পেয়ার করে দেখে নিলাম এবং দেখতে পাচ্ছেন স্পিকার আউটপুটের দুটি তার বেরিয়েছে, এ চ্যানেল এবং বি চ্যানেল থেকে। তাই এ চ্যানেল থেকে আমি এখন স্পিকার দিয়েছি এবং এ চ্যানেলে সাউন্ড ঠিকঠাক আসছে। এরপর বি চ্যানেলে লাগাবো। যদি আমার স্টিরিও মোড করা থাকে তাহলে বি চ্যানেলে আমি অডিও সিগন্যাল পাবো। তাই স্পিকারটি বি চ্যানেলে কানেক্ট করছি। বি চ্যানেলে কানেক্ট করে দিলাম এবং বি চ্যানেলের সাথে স্পিকার কানেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর পাওয়ার অন করছি। পাওয়ার অন করলাম এবং অডিও সিগন্যাল দেখে নেব।
দেখতে পাচ্ছেন বি চ্যানেলে ভলিউম ফুল দেওয়া আছে কিন্তু কোনো রেসপন্স নেই, কারণ পিছনে যে সিলেক্টার সুইচটি আছে সেটি মনো অপশানে করা আছে, যার জন্য এখানে কোনো সিগন্যাল দিচ্ছে না। তো ভোল্টেজ মেজার করে যেহেতু আমি 65 ভোল্ট বোর্ডের মধ্যে প্রেজেন্ট পাচ্ছি না, তখন আমি দেখে নেব যে বোর্ডের ভিতর কোথাও রেজিস্ট্যান্স বা জাম্পার ওপেন হয়েছে কি না, সাপ্লাই ড্রপ কোথায় হয়েছে সেটিকে খুঁজে বার করব। তাই ফল্টে যাওয়া যাক। এখান থেকে দেখাচ্ছে যে একটি লেআউট বার্ন হয়ে গেছে, তো আমি সেই লেআউটটি সোল্ডারিং করে কানেক্ট করব। তাই সোল্ডারিং আয়রনটি দিয়ে কানেক্ট করে দিচ্ছি। খুবই সংকীর্ণ জায়গা, তাই ভেতর থেকে দেখাতে পারছি না। কানেক্ট করে দিলাম এবং কানেক্ট করার পর সাপ্লাই দিলাম। দেখতে পাচ্ছেন প্রোটেক্ট লাইট জ্বলছে না এবং ট্যাম্প লাইটও জ্বলছে না বি চ্যানেলে। তাই যেহেতু মোনো রেঞ্জে সিলেক্ট করা আছে, চ্যানেল এ মোনো বুস্টিং জ্যাকে আমি অক্সিলারি পিন দেব। তাই অক্সিলারি পিনটি পুশ করে দিলাম এবং অডিও গেইন চেক করব। দেখতে পাচ্ছেন চ্যানেল বি এ অডিও গেইন, অডিও লেভেল ইন্ডিকেটার জ্বলছে। ভলিউম কমিয়ে দিলাম, নিভে গেছে, এবং ভলিউম বাড়িয়ে দিচ্ছি, অডিও লেভেল ইন্ডিকেটার জ্বলছে। অতএব চ্যানেল বি রেডি হয়ে গেছে। এবং আর একবার চ্যানেল এ সাইডে স্পিকার ওয়্যার কানেক্ট করে চ্যানেল এ সাইড দেখে নেব। তাই স্পিকারের তারগুলি কানেক্ট করে দিলাম এবং এই চ্যানেলের ভলিউম বাড়িয়ে অডিও গেইন চেক করে নিচ্ছি। এখানে আমি কোনো MP3 চালাচ্ছি না, কারণ কপিরাইট সমস্যা হতে পারে। সেট ইজ ওকে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।